সাজও বাড়ছে আর ফ্যাব্রিক্স চেঞ্জ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ অরিন ফ্রম ড্রিম রুবার্ড। সবাই কেমন আছেন? তো আজকেও লাইভে চলে এসেছি বিকজ আমাদের বেশ কিছু প্রোডাক্ট রিস্টক করা হয়েছে এবং আমাদের নতুন কিছু কালেকশনও কিন্তু চলে এসেছে। তো বেসিক্যালি আমরা সেগুলো আজকে দেখাবো। তো তার জন্য কিন্তু সবাইকে জয়েন করে ফেলতে হবে এবং আমার লাইভটা হচ্ছে বরাবরের মতোই আমি যেটা বলি যে বেশি বেশি করে গার্লস গ্রুপে শেয়ার করে দিতে হবে। তো যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন তারা কিন্তু সুন্দর টপস গিফট পেয়ে যাবেন। হাইয়েস্ট আপনাদেরকে 20টা গ্রুপে কিন্তু শেয়ার করতে হবে। তো যারা অলরেডি জয়েন করে ফেলেছেন একটু জানাবেন যে সাউন্ড এবং আমার ভিডিওটা ক্লিয়ার কিনা। আবারও বলে দিচ্ছি, যারা অলরেডি জয়েন করে ফেলেছেন একটু লাইভটা বেশি বেশি করে গার্লস গ্রুপে শেয়ার করে দেন। তাতে করে কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো এসছে নতুন, সব আপুরা কিন্তু সেগুলো দেখতে পাবে এবং হচ্ছে হয়তোবা অনেক আপুরে ওয়েট করছিলেন এগুলোর জন্য, তো সবাই কিন্তু জানতে পারবে আমাদের আপডেট সম্পর্কে। ওকে, মামুন খান লিখেছেন হাই আপু। হ্যালো ভাইয়া। আচ্ছা, হ্যালো আপু। যারা হাই হ্যালো করছেন সবাইকে হাই হ্যালো। এবং আমি বারবার করে বলছি যে লাইভটা একটু শেয়ার করে দেন বিকজ আমি চাচ্ছি অনেক সব আপুরে একটু জয়েন করে ফেলুক, দেন হচ্ছে আমি দেখানো স্টার্ট করে দিব। তাতে করে হচ্ছে সবার জন্য একটু সুবিধা হয় যে সবাই কিন্তু সব কালেকশনগুলো দেখতে পাবে। ওকে, মিরর কুইন লিখেছেন ক্লিয়ার, থ্যাংক ইউ সো মাচ। অ্যান্ড আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই ট্রাই করি সব সময় যে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, মাহিমা চৌধুরী লিখেছেন হ্যালো আপু। সো আজকে কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, তার জন্য হচ্ছে সবাইকে জয়েন করে ফেলতে হবে। আজকের লাইভটা যারা মিস করবেন তারা সত্যিই সুন্দর কিছু কালেকশন মিস করে ফেলবেন। তো আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে গুলশান 1, পুলিশ বাজার কনকর্ড, পুলিশ বাজার কনকর্ডের 3rd ফ্লোর। আমাদের শপ নাম্বার হচ্ছে 441। আচ্ছা, তো আমি আজকে হচ্ছে কিছু লং শার্ট দেখাবো, লাইক সেমি লং, ঠিক আছে? তো অনেক আপুরাই কিন্তু এক এক আপু আসলে এক এক ধরনের হয়তোবা কালেকশন চান। তো আমি আজকে ট্রাই করব অনেক ধরনের কালেকশন দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু সবাইকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত লাইভটা দেখতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমি কটনের কিছু সেমি লং টাইপের শার্টস দেখাচ্ছি। লাইক এটা দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি। এটা খুবই ভালো একটা কটনের উপরে এবং এটার এমব্রয়ডারি ওয়ার্কটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমার ড্রেসটা দেখাবো আপু। আমার ড্রেসটা আসলেই জাস্ট ওয়াও। আমি যখন পরেছি আমার নিজের কাছেই খুব সুন্দর লাগছে। তো আমি সবসময় বলি আমার যেটা ভালো লাগে, আমি সবসময় বলি যে আমাকে অনেক বেশি সুন্দর লাগছে, কেউ বলুক আর নাই বলুক। সো আমি ফার্স্টে হচ্ছে এটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি, দেন আমারটা আমি দেখাই দিব। এই যে কলারটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে? এই যে কলারটা কিন্তু এরকম থাকবে এবং এটা পুরোটাই কিন্তু এই যে দেখেন কটনের উপরে, হ্যাঁ। এবং এই যে ফ্রন্টের এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে টোটালটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক দেখতেই পাচ্ছেন। এবং স্লিভটা হচ্ছে ফুল স্লিভ হবে। স্লিভটা আমি ধরি, এই যে খুবই সুন্দর একটা স্লিভ।
ঠিক আছে, তো অনেক আপুরাই কিন্তু আমাদের কাছে বলেছিলেন যে লং শার্ট আপনারা চান এবং হচ্ছে ফুল স্লিভের মধ্যে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই শার্টগুলো আপনারা পারচেস করতে পারেন। এগুলো খুবই আরামদায়ক এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। তাসনিম, অ্যাকচুয়ালি আমি এতটাই সিক, মানে আমি মুড অফ না, আমি জাস্ট সিক, বুঝছো, যেটার কারণে এরকম লাগছে। এবং আজকে একদমই মেকআপ করি নাই আমি। এই যে এটা হচ্ছে শার্ট, তো এটা হচ্ছে এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং এগুলার প্রাইস কিন্তু হচ্ছে 900 টাকা। তো যদি কোনো আপুর এই ড্রেসটা ভালো লাগে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। অবশ্যই এর সাথে আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু দিয়ে দিতে হবে। এইটার প্রাইস হচ্ছে 900 টাকা এবং এটা সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত। তো আমি একটু এইভাবে ধরি, এই যে দেখেন। তো আমি হচ্ছে এটা রেখে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এই যেটার গলাটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে গলাটা। এবং দেখেন এইখান থেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু স্টার্ট। এই যে এখানে কিন্তু টোটালটাই খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপুরা জানাবেন, আমি একটু সিকনেসের কারণে আস্তে আস্তে কথা বলছি, যদি কথা বুঝতে প্রবলেম হয় একটু কিন্তু আমাকে কমেন্ট করতে হবে। এই যে দেখেন টোটাল এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত কাজ করা আছে। এবং এখানে কিন্তু একটু কাটা সিস্টেম, ঠিক আছে, এখানে কিন্তু কাটা সিস্টেম আছে। তো আমি ফার্স্টে হচ্ছে স্লিভটা দেখাই দিই, দেন হচ্ছে নিচের অংশটা দেখাই দিব। এই যে এটাও কিন্তু ফুল স্লিভ হবে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভটা। ওকে, তো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন একটু আমি এভাবে ধরি, তাহলে হচ্ছে আপনারা হয়তো বা টোটাল ডিজাইনটা বুঝতে পারবেন। তো কোনো আপু যদি স্ক্রিনশট নিতে চান এইভাবে নিতে পারেন, তাতে করে হচ্ছে ক্লিয়ারলি ডিজাইনটা বোঝা যাবে। আমি একটু নিচের অংশটা আবার ধরি, তাহলে হচ্ছে ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের কিন্তু এই যে মাঝখান বরাবর এই সাইডটা কিন্তু কাটা থাকবে। ওকে, এবং দেখেন এই যে মাঝখানের এই প্যানেলটা কিন্তু টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। একদম এই থেকে শুরু করে এটা কিন্তু নিচ পর্যন্ত এভাবেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে কটন। ওকে, তো এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং এগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, অনলি 900 টাকায় এত ভালো কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো কোনো আপুর যদি এই ড্রেসটা ভালো লাগে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এবং আমি আমাদের প্রাইজিংয়ের ব্যাপারে একটু বলে দিই। আমাদের প্রাইস অনেক আপুরাই কিন্তু আমরা কিন্তু প্রাইস বলে থাকি, বা হচ্ছে যখন ইনবক্স করেন ইন ডিটেলসে আপনাদেরকে সব কিছুই বলে দিই আমরা। ইভেন লাইভে কিন্তু আমি প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু মেনশন করে দিই। তারপরও কিছু আপু আছেন যে বার্গেনিং করেন। আপু আমাদের কিন্তু ফিক্সড করা, আমরা কিন্তু যেটা মানে লাইভ করি আমরা কিন্তু ওখানে মানে ড্রেসের সব কিছু সম্পর্কে আপনাদেরকে বলে দিই। ইভেন অনেক আপুরা হয়তো বা লাইভ মিস করে যান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ট্রাই করি যে ইনবক্স যখন করেন তখন বলে দেওয়ার জন্য আর কি। বাট অনেক আপুরা আছে বার্গেনিং করেন যে আপু এটা কম হবে কিনা। আপু আমরা যে প্রাইসটা একবার ইয়ে করে ফেলি তো সেটা কিন্তু কমানো পসিবল না, তো আপনাদের সুবিধার জন্য একটু বলে দিলাম, ঠিক আছে। তো যারা নিতে চান এই প্রাইসের মধ্যেই কিন্তু নিতে হবে। আচ্ছা, এখন আমি আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা না, পেস ইজ ওকে, বাট কথা একদম স্লোলি বলছো তাই। হ্যাঁ আসলে আমি বুঝছো না, আমার অবস্থা অনেক খারাপ। এই যে এটা হচ্ছে এটা গলাটা, এবং এটারও কিন্তু খুব সুন্দর করে এখান থেকে এমব্রয়ডারি কাজটা কিন্তু স্টার্ট, এবং পুরো বডিটার মধ্যে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই যে টোটাল কাজটা হচ্ছে এরকম, এবং অল ওভার বডির মধ্যে কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা আছে, ঠিক আছে। এই যে এটারও কিন্তু এখানে কাটা সিস্টেম, এবং এই যে মাঝখানের প্যানেলটা কিন্তু টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো আমি একটু এইভাবে ধরি তাহলে বুঝতে পারবেন। এই যে টোটাল ডিজাইনটা হচ্ছে এরকম হবে। তো আমি হাতটা একটু দেখাই, এটাও কিন্তু ফুল স্লিভের মধ্যে হবে। এই যে হাতের টোটাল কাজটাই হচ্ছে প্রিন্টের, টোটাল কাজটাই কিন্তু প্রিন্টের হবে। তো এই ড্রেসগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত,
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত এবং এটার প্রাইস হচ্ছে 900 টাকা। প্রাইস হচ্ছে 900 টাকা। তো কোনো আপু যদি নিতে চান তাদেরকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। যারা হচ্ছে ইনসাইড ঢাকা থেকে অর্ডার করবেন তাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, এবং যারা আউট অফ ঢাকা থেকে করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে বিকাশে আগে পেমেন্টটা করে দিতে হবে। এখন আমি আরেকটা শার্টস দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, ড্রিম ব্লুবার্ড থেকে অলরেডি যারা পারচেস করেছেন সে আপুরা কিন্তু খুব ভালো করেই জানেন আমাদের কোয়ালিটি, কালার, ডিজাইন সব কিছু সম্পর্কে। তো আপনারা একবার যারা এখনও পারচেস করেন, আমি জাস্ট একটা কথাই বলবো, একটু পারচেস করে দেখেন, ইউজ করেন। আশা করি আপনারা কোনো কমপ্লেন দেওয়ার কিন্তু সুযোগ থাকবে না, বিকজ আমাদের কোয়ালিটি সব কিছুই কিন্তু খুবই ভালো। আপনারা ইউজ করার পরেই বুঝতে পারবেন। সো তারপরও আপনাদের করার জন্য একটু বলে দিলাম। অ্যান্ড এই যে আরেকটা শার্টস, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গলাটা এরকম হবে। আচ্ছা, আমি ফার্স্টে স্লিভটা দেখাই, দেন হচ্ছে টোটাল বডি কাজটা দেখাই দিচ্ছি। এই যে এটাও কিন্তু ফুল স্লিভের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর একটা শার্টস, এবং এটার কাজটাও কিন্তু এই যে এখান থেকে কিন্তু স্টার্ট এমব্রয়ডারি ওয়ার্কটা, ঠিক আছে। এই যে টোটাল দুই পাশেই কিন্তু বডির মধ্যে কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এটাও কিন্তু সেম ডিজাইন, লাইক এখানে কিন্তু কাটা আছে, এবং এই প্যানেলটা টোটালটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা না আপু, মেবি এখনো লেট করেন নাই, বিকজ এই তো মাত্র দুই তিনটা দেখালাম। এই তো ঠিক আছে। এই যে খুবই সুন্দর একটা ড্রেস। তো আমি হচ্ছে এইভাবে একটু ধরি, তাহলে টোটাল ডিজাইনটা বুঝতে পারবেন আপনারা। ওকে, তো এটার ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে। তো যে আপুরা লং শার্টস পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের শার্টগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর কোয়ালিটি, কালার সব কিছুই কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এবং এটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এই ড্রেসটার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা। প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। তো কোনো আপু যদি এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে, বিকজ আমি ড্রেসটা রেখে দিচ্ছি। আচ্ছা আমি একটু আমার ড্রেসটা একটু দেখাই। আমি একজন আপু দেখতে চেয়েছিলেন, তো আপু দেখেন এটা কিন্তু আরও কালার আছে, আমি দেখাই দিব। এটা টোটালি হোয়াইট, এবং এই যে দেখেন এটার হাতটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা। এটা হচ্ছে এটার স্লিভটা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে, এবং ফ্রন্টের পার্টটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এবং নিচে হচ্ছে একটু কুচি সিস্টেম। আমি আদার্স যে ইগুলো আছে, কালারগুলো আছে, সেগুলো আমি দেখাই দিব, তাহলে বুঝতে পারবেন। তো এইটা প্রাইস কত পড়বে? 900। আচ্ছা, তো এইটারও কিন্তু প্রাইস, আমি যেটা পরে আছি এটার প্রাইসও কিন্তু 900 টাকা পড়বে। মানে খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো, আপুরা আপনারা যখন এগুলো ইউজ করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তো আমি হচ্ছে আরেকটা শার্টস দেখাচ্ছি। এটাও হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে, লাইক এই যে গলাটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে। এবং এটারও কিন্তু এই যে দেখেন এইখান থেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা স্টার্ট, এখান থেকে কিন্তু টোটাল এমব্রয়ডারি ওয়ার্কটা স্টার্ট হয়ে গেছে, এবং বডিটা কিন্তু প্রিন্টেড, ঠিক আছে। এই যে টোটাল ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, এবং এটারও কিন্তু এই যে এই সাইডটা আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু কাটা আছে। এই যে মাঝখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু কাটা আছে, এবং এগুলা ম্যাটেরিয়াল এতটাই সফট, মানে কটন বলতে আমরা কিন্তু এগুলা কিন্তু একদমই যে মানে বাজে মানের কটন এরকম কিন্তু না, খুবই ভালো কোয়ালিটির কটন, এবং এতটাই সফট আপনারা পরার পরেই বুঝতে পারবেন। আপু শর্ট টপস দেখা, ঠিক আছে আপু সাথে থাকেন, দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ হবে। এটা হচ্ছে স্লিভ, এবং আমি টোটাল কাজটা তো দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে এইভাবে একটু ধরি। কেউ যদি স্ক্রিনশট দিতে চান আপনারা এইভাবে দেন, তাহলে হচ্ছে টোটাল ডিজাইনটা কিন্তু বোঝা যাবে। তো এইগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা। প্রাইস হচ্ছে 900 টাকা। তো এগুলো কিন্তু স্টক লিমিটেড, কেউ যদি নিতে চান আপনারা মিস করতে না চান, আপনাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে হবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে
অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ওকে, আমি যেটা পরে আছি এখন এটারই আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। তো এই যে দেখেন টোটাল ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমি হচ্ছে একটু এই যে ফার্স্টে গলাটা একটু খেয়াল করেন, প্রাইস হচ্ছে 900 টাকা আপু। আমি যেগুলো দেখাইছি এতক্ষণ সবগুলোরই কিন্তু 900 টাকা করে। এই যে এটার গলাটা এরকম এবং এটার পিছনে কিন্তু জিপার দেওয়া, ওকে, পিছনে কিন্তু জিপার সিস্টেম। এবং আমি ফার্স্টে স্লিপটা দেখাই দিই, লাইক আমি যেটা পরে আছি সেমটাই কিন্তু, শুধু কালারটা চেঞ্জ। এই যে এটা হচ্ছে স্লিপটা, এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা। এবং আমি হচ্ছে যেটা পরে আছি এটা তো পুরোটা বোঝা যাচ্ছে না, তো আমি এটার মাধ্যমে বুঝাই দিই। এবং এটার সাথে কিন্তু কটনেরই কিন্তু বেল্ট পাবেন। বেল্টগুলো কোথায়? আচ্ছা, এই যে লাইক এরকম বেল্ট কিন্তু থাকবে কোমরে বাঁধার জন্য, ওকে, এই টাইপের। তো এই যে দেখেন এটার ডিজাইনটা, এটার কিন্তু ঘের অনেক হবে। এই যে নিচের কাজটা খেয়াল করেন, নিচে কিন্তু এরকম কুচি দেওয়া আছে, ঠিক আছে। আমি যেটা পরে আছি একদম সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। এই যে দেখেন নিচের কুচিটা কিন্তু খুবই সুন্দর। এটা পরার পর এটা লাইক একটা গাউনের মতো, হ্যাঁ, তো পরার পর কিন্তু খুবই কিউট লাগবে। এবং এইগুলার প্রাইস কিন্তু অনলি 900 করে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন আপনারা এত কমই পেয়ে যাচ্ছেন। আপনারা যখন এটা পরবেন, ইভেন আমরা কিন্তু এগুলা ছবি তুলেছি, পোস্ট করা হবে, তখন দেখলে কিন্তু টোটাল ডিজাইনটাই বুঝতে পারবেন। এবং সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে 900 টাকা। তো এখন হচ্ছে আমি এইভাবে একটু ধরি, এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। তো এটা যদি কোনো আপু নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। এই ড্রেসটার লেন্থ কত দেখতো? ঠিক আছে, তো 900 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে লেন্থ কত? এখন হচ্ছে এটারই আরেকটা দেখাচ্ছি। আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার দেখাচ্ছি। লেন্থ কত? তো আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, তার জন্য কিন্তু সবাইকে একদম লাস্ট পর্যন্ত থাকতে হবে, না হয় কিন্তু আপনারা মিস করে যাবেন। এই যে এখন হচ্ছে আমি যেটা পরে আছি এটারই, ওটার ইয়েটা একটু প্রিন্ট একটু ডিফারেন্ট ছিল, একটু মোটা করে ছিল। আর এটার প্রিন্টটা হচ্ছে আমি যেটা পরে আছি একদমই সেম, শুধু কালারটা চেঞ্জ, ওকে। এই যে দেখেন খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি ফার্স্টে হচ্ছে ফ্রন্টের পার্টটা দেখাই দিই। এই যে দেখেন ফ্রন্টটা টোটালি এরকম থাকবে এবং এটার সাথেও কিন্তু বেল্ট আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে কটনের এই বেল্টগুলো কিন্তু থাকবে, ওকে। তা আপনাদের সুবিধার জন্য আমি দেখাই দিলাম। এবং এই যে দেখেন এখানে কিন্তু একটু কুচি কুচি করে করা আছে ডিজাইনটা, এবং হচ্ছে অনেক ঘের, লাইক এটা কিন্তু গাউন সিস্টেম, ঠিক আছে। এই যে দেখেন আপু প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা মিম আক্তার আপু। এই যে নিচেরটা কিন্তু এরকম কুচি করা থাকবে। আমি যেটা পরেছি বারবার করে বলছি এটারই আরেকটা কালার, ওকে। এই যে দেখেন নিচের পার্টটা টোটালি কিন্তু কুচি করা, তো খুবই সুন্দর একটা ড্রেস। এবং পিছনে এখানে কিন্তু জিপার দেওয়া, ঠিক আছে। তো এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত এবং প্রাইস হচ্ছে 900 টাকা আপু। অনলি 900 টাকায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 900 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। তো কোনো আপু যদি এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে আপু। আমি এভাবে ধরছি বিকজ এভাবে ধরলে হচ্ছে একটু ডিজাইনটা ভালোভাবে বোঝা যায়, ওকে। তো কোনো আপু যদি স্ক্রিনশট দিতে চান আপু দিয়ে ফেলেন, প্রাইস হচ্ছে 900 টাকা। তা আমি হচ্ছে এটা রেখে দিচ্ছি। হ্যাঁ 3টা কালারই ছিল, কালার নেই। আচ্ছা এখন হচ্ছে আমি আরও কিছু ওয়ান পিস দেখাবো যেগুলো হচ্ছে রিস্টক করা হয়েছে, যেগুলো হচ্ছে আমরা এর আগেও কিন্তু লাইভ করেছিলাম এবং অনেক বেশি ডিমান্ড ছিল আপুদের। তো এগুলো রিস্টক করা হয়েছে, ইভেন হচ্ছে অনেকগুলো নতুন কালার কিন্তু এসছে, নতুন প্রিন্টের উপরে এসছে, ওকে। তা আমি হচ্ছে এখন এগুলো দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন এটার গলাটা কিন্তু খুব সুন্দর, একদম উঠানো গলা থাকবে এবং এখানের ডিজাইনটা একটু ভালো করে খেয়াল করেন। এগুলো ছবি পোস্ট করা হবে, যদি লাইভে বুঝতে প্রবলেম হয় ছবিগুলো দেখতে পারবেন।
পেজে একটু চোখ রাখবেন, তাহলে সব ডিটেলসে জানতে পারবেন। এই যে এটা হচ্ছে স্লিভটা, টোটালটা কিন্তু বডির মধ্যে প্রিন্টের কাজ করা। হ্যাঁ আপু, রেড আছে, এটার মধ্যে রেড হবে আপু, আমি যেটা ধরেছি এটার মধ্যে রেড হবে। এই যে এটা স্লিভটা হচ্ছে এরকম থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ওকে। এবং এটার কিন্তু এই যে কোমরের এখানে কিন্তু টোটালটাই রাবার ইউজ করা এবং সাথে কিন্তু সাইডে বেল্ট আছে, ওকে। এই যে দেখেন এটা হচ্ছে কুচিটা এবং এটার ঘেরটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু এইভাবে ধরি তাহলে ডিজাইনটা বোঝা যাবে। এই যে দেখেন এখানে কিন্তু একটু পার্ট পার্ট করা, লাইক এই সাইডেও কিন্তু পার্ট করা, এখানেও পার্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলা নিয়ে কিন্তু আমি আগেও অনেকবার লাইভ করেছি আপুরা, সো এগুলা কিছু কালার এবং প্রিন্ট একদমই নতুন এসছে, যেটা কারণে আবার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এই যে এটা হচ্ছে টোটাল ডিজাইনটা, এবং আমি একটু এইভাবে ধরি, এই যে দেখেন এটা কিন্তু ঘের অনেক হবে এবং এটার ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। এটার একটু দামটা বেড়ে গেছে বিকজ আমরা পুজো এবং অনেক অনেক কিছু ভেবে আপনাদের জন্য হচ্ছে তখন মেবি 850 ছিল, তো এখন কিন্তু আমরা মানে প্রাইসটা একটু বাড়াই দিচ্ছি বিকজ যেহেতু পূজা শেষ, ঠিক আছে। আচ্ছা, নাইস কালেকশন, থ্যাংক ইউ রূপা আপু। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কিন্তু এখন 900 টাকা, ঠিক আছে। 900 টাকা, আমাদের হচ্ছে কস্টিংটা একটু বেড়ে গেছে, তো যেটা কারণে হচ্ছে এখন কিন্তু আপনাদেরকে 900 টাকা করে এটা নিতে হবে। তো এটারও কি 40 থেকে 44, তো এটারও কিন্তু সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। তো কোনো আপু যদি এটা নিতে চান, আপু আপনাদেরকে যেটা করতে হবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, আমি দেখা দিচ্ছি, রেটটা দাও আগে। আচ্ছা মিম আপু, আপনি হচ্ছে, হ্যাঁ মিম আপু আপনি কি দেখতে চেয়েছিলেন রেটটা? না, ফারি আপু দেখতে চেয়েছিলেন। আপু দেখেন এই যে এটার মধ্যে যদি হয়ে থাকে দেন আমি রেটটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটার প্রিন্টও কিন্তু অনেক সুন্দর, তো এখানে কিন্তু পার্ল বসানো গলার মধ্যে, এই যে দেখেন এখানে পার্ল বসানো, একদমই কিন্তু উঠানো গলা, হ্যাঁ গলাটা জাস্ট এরকম থাকবে। ফারি আপু আপনি দেখতে চেয়েছিলেন, এটা দেখতে পারেন। এবং এই যে আমি ফার্স্টে হচ্ছে স্লিভটা দেখাই দিই, স্লিভের মধ্যেও কিন্তু পার্ল বসানো আছে। এই যে এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন এখানে কিন্তু পার্ল বসানো আছে, ওকে। এটা হচ্ছে স্লিভটা এবং আমি হচ্ছে এই যে দেখেন এটা কিন্তু এই যে কোমরের এখানে কিন্তু রাবার ইউজ করা এবং সাইডে কিন্তু পিতা দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, ওকে। এই যে টোটালটাই কিন্তু এখানে রাবার ইউজ করা এবং এটার ঘেরটাও কিন্তু অনেক হবে। এই যে এইভাবে ধরি তাহলে বুঝতে পারবেন। এবং দেখেন এটা কিন্তু পার্ট পার্ট করা, একদমই কিন্তু পার্ট পার্ট করা, অনেকগুলো পার্ট কিন্তু আছে। এই যে ঘেরও কিন্তু অনেক, সো এইগুলা মানে পরলে এতটা কিউট লাগে আপুরা। যখন আমি ছবি পোস্ট করা হয়ে গেছে কিনা আমি জানি না, একটু পেজটা মানে চোখ রাখবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপু হোয়াইট কালার বলতে পারি না আপু। আচ্ছা বেবিদের ড্রেস যে আপুরা দেখতে চাচ্ছেন আপুর, আমরা হচ্ছে আজকে যদি টাইম থাকে আপু দেখাবো, বিকজ আমরা এক একটা লাইভ এক একটা কালেকশন নিয়ে করে থাকি, আমি সবসময় সেটা আপনাদেরকে বলে দিই। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ওকে। এবং এটা হচ্ছে ফ্রন্টটা, খুবই সুন্দর একটা ড্রেস এবং প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটা টোটাল বডিটা কিন্তু প্রিন্টের উপরে। আচ্ছা, তো এটারও কিন্তু সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত এবং প্রাইস হচ্ছে 900 টাকা, প্রাইস হচ্ছে 900 টাকা। এটা যদি কোনো আপু নিতে চান স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এখন হচ্ছে রেডের মধ্যে, ওটা একটু লাইট ছিল, এখন একদমই একটা ডিপ কালার দেখাচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটারও কিন্তু গলাটা সেম, এখানে কিন্তু পার্ল বসানো,
এখানে কিন্তু পার্ল বসানো, তো গলাটা হচ্ছে এরকম থাকবে, ওকে, উঠানো থাকবে। এবং স্লিপটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে স্লিপ। তো স্লিভের এখানেও কিন্তু পার্ল বসানো আছে, খুবই সুন্দর একটা স্লিভ। এবং এগুলা পরলে এতটা ভালো লাগে, যেহেতু এটা টোটাল বডিটাই কিন্তু প্রিন্টের উপরে। এবং এগুলার ম্যাটেরিয়াল কি জর্জেট, এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট, টিস্যু টিস্যু মনে হচ্ছে। আচ্ছা, তো খুবই সুন্দর একটা ড্রেস। এবং হচ্ছে আমি এগুলা কিন্তু সেম ডিজাইন, যেগুলো এর আগে দেখাইছি, দুটা কালেকশন কিন্তু দেখানো হয়ে গেছে, সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ হচ্ছে। বাট তারপরও আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি প্রত্যেকটাই একদম সব কিছু ভালোভাবে ডিটেলসে বলে দিই, বিকজ এক এক কাপড় তো এক একটা কালার পছন্দ, তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য কিন্তু ডিটেলসে আমি বারবার করে সব কিছু বলে দিই। তো লাইক এটারও কিন্তু কোমরের এখানে রাবার দেওয়া আছে, ওকে। আর এটার ঘেরটাও কিন্তু অনেক, এই যে দেখেন এখানে পার্ট পার্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে, আমি ব্যাক পার্টটা ধরি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। এবং সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেল্ট আছে, বেল্ট কিন্তু অ্যাড করা আছে। তো এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। আচ্ছা, রোদেল আপু, প্রাইস হচ্ছে আপু, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। হোয়াইট কালার আপু, আমি একটু চেক করে দেখছি আপু, থাকলে অবশ্যই দেখাই দিব। এইটার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং এটার প্রাইস হচ্ছে 900 টাকা। আচ্ছা, হোয়াইটের মধ্যে হচ্ছে আপু, যদি আমারটার এরকম চান তাহলে এই যে আমি যেটা পরে আছি এটাই হবে, এটারই হবে আর কি হোয়াইটটা। আর এই ডিজাইনের মধ্যে যদি চান তাহলে আপু হোয়াইট কালার হবে না। আমি এই ডিজাইনের সবগুলো কালারই দেখাই দিব যা যা আছে। এই যে এটাও কিন্তু খুবই কিউট একটা কালার। এবং হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু পার্ল বসানো আছে, তো এই যে এরকম থাকবে গলাটা। আর এইগুলার ভিতরে ইনার কিন্তু অ্যাড করা আছে, হ্যাঁ। তো আপনারা চাইলে এক্সট্রা ইনার পরতেও পারেন, আবার নাও পরতে পারেন। এটা যদি আপনি ইনার ইউজ না করেন প্রবলেম হবে না, বিকজ নিচে কিন্তু ইনার অ্যাড করা আছে। তো আমি হচ্ছে স্লিপটা একটু ধরি, এই যে দেখেন এখানে কিন্তু পার্ল বসানো আছে। আচ্ছা, জান্নাতি একটা লিখেছেন, হ্যালো হ্যালো আপু, নাইস ড্রেস, থ্যাংক ইউ আপু, থ্যাংক ইউ সো মাচ। এই যে এখানে কিন্তু পার্ল বসানো আছে। হ্যাঁ আপু, আমার পরনেরটাও আছে, এটা 3টা কালার আছে আপু, একটা ব্লু কালার, হোয়াইট কালার, আরেকটা হচ্ছে ব্লু এর মধ্যে হচ্ছে একটু এটা যেরকম প্রিন্টটা হচ্ছে চিকন চিকন, হ্যাঁ, তো ওটার হচ্ছে একটু মোটা করে থাকবে। তো এই যে এটা হচ্ছে স্লিপটা, ঠিক আছে। এবং এই যে দেখেন কোমরের এখানে কিন্তু রাবার ইউজ করা, সাইডে হচ্ছে বেল্ট অ্যাড করা আছে। এবং এটার ঘেরটাও কিন্তু অনেক হবে, এখানে কিন্তু এই যে পার্ট পার্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এগুলা ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট। এবং এগুলার সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং প্রাইস হচ্ছে 900 টাকা, প্রাইস হচ্ছে 900 টাকা। আচ্ছা, সুরাইয়া সাকি আপু, আমি যেটা পরে আছি আপু, এটা 3টা কালার আছে, আমি দেখাই দেবো আপু, অলরেডি দেখানো হয়ে গেছে, তারপরও দেখাই দিব। এবং আমি যেটা পরে আছি এটারও প্রাইস কিন্তু আপু 900 টাকা, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার গলাটা খুবই সুন্দর, ঠিক আছে, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, লাইক এরকম থাকবে। সুইটি আপু, আজকে মেবি বেবি ড্রেস দেখাতে পারবো না আপু, যদি টাইম কভার করতে পারি অবশ্যই আমি দেখাই দিব। লালটা দেখাবো, আচ্ছা আপু দেখাবো। এই যে এটা হচ্ছে ডিজাইনটা এরকম থাকবে। এবং এই যে এটা হচ্ছে স্লিভ, এটার আবার স্লিভের মধ্যে পার্ল নাই, ওকে, কোনটার মধ্যে পার্ল বসানো আছে, কোনটা এক একটা প্রিন্ট এক এক রকম, তো তো যেটা কারণে একটু এদিক ওদিক হবে। তো লাইক এটা হচ্ছে স্লিভটা। আর এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু জর্জেট। আর এখানে কিন্তু রাবার দেওয়া আছে, ওকে। এবং এটার সাথে মনে পিতা কি আছে,
আচ্ছা, এটার সাথে কিন্তু পিতা নাই, তো যেটার সাথে আছে আমি সেটা কিন্তু বলে দিই। তো এটার কোমরের এখানে কিন্তু রাবার সিস্টেম, এবং এই যে সব কিছুই কিন্তু সেম, শুধু হচ্ছে হাতের মধ্যে পার্ল বসানো নাই, এবং হচ্ছে এখানে যে বেল্টটা থাকে সেটা নাই। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু এই যে পার্ট পার্ট করা সব কিছুই কিন্তু সেম। খুবই সুন্দর একটা ড্রেস। এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা। প্রাইস হচ্ছে 900 টাকা। যদি কোনো আপু এটা নিতে চান, স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। আচ্ছা এমা আপু, আমার ড্রেসটা কিন্তু লাইভে হয়তো আপনি পুরাটা বুঝতে পারবেন না, আমি দেখাই দিচ্ছি আপু। এটাকে উঠাই বলছো? আমি যেটা পরে আছি এটা হচ্ছে কালার। আপু ফেনীতে ডেলিভারি করা হয়? হ্যাঁ আপু, করা হয়। আমরা হচ্ছে আউট অফ ঢাকাতে যখন ডেলিভারি করি সেক্ষেত্রে হচ্ছে আপু আগে হচ্ছে বিকাশে ফুল পেমেন্টটা করে দিতে হবে, আর ইনসাইড ঢাকা হলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। এইটারই হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কিন্তু এই যে এখানে পার্ল বসানো, সব কিছুই সেম। আপু দেখাবো, আপু শর্ট টপস দেখাবো। এগুলা দেখাইনি, তারপর হচ্ছে দেখাবো অনেক কালেকশন আপু। তো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অ্যান্ড এটারও কিন্তু সেম স্লিপটা এখানে কিন্তু পার্ল বসানো। ওকে, তা আমি একটু তাড়াতাড়ি করি বিকজ হচ্ছে এই ড্রেসগুলো তো সেমই, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ হচ্ছে। তো এই যে দেখেন এখানে কিন্তু রাবার ইউজ করা আছে, এবং সেম ভাবে কিন্তু এরকম পার্ট পার্ট করা, এই যে এরকম করে কিন্তু পার্ট পার্ট করা আছে। খুবই সুন্দর, অল ওভার বডিটা কিন্তু প্রিন্টের কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এবং এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। লালটা রেখে দিচ্ছি, একটা আপু দেখতে চাইছে। আচ্ছা, সুমি রয় লিখেছেন বাও ড্রেস, থ্যাংক ইউ আপি। প্রত্যেকটা ড্রেস আসলে অনেক সুন্দর। এই যে রেডটা যে আপু দেখতে চেয়েছিলেন, রেডের কিন্তু দুইটা কালার আছে আপু। একটা হচ্ছে একটু ইয়ের মধ্যে, লাইটের মধ্যে, আরেকটা ডিপ। এটা হচ্ছে ডিপটা। যদি আপু এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে, বিকজ অলরেডি আমি একবার দেখাইছি, আপনার রিকোয়েস্টে আবারও দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু গলার এখানে পার্ল বসানো। ওকে, তো এইরকম থাকবে। যদি আপু আপনি এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে আপু। এবং স্লিপটাও আমি দেখাই, এই যে স্লিভের এখানে কিন্তু পার্ল বসানো। ঠিক আছে, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, এবং কিন্তু পার্ল বসানো, এবং এই যে কোমর এখানে কিন্তু টোটালটাই রাবার করা, এবং সাইডে কিন্তু এই যে দেখেন বেল্ট। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে ঘেরটা হচ্ছে এরকম থাকবে, এবং এখানে কিন্তু এই যে পার্ট পার্ট করা ডিজাইন। তারপর যদি এটা নিতে চান, এটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে 900 টাকা। স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। ওকে, তো আমি হচ্ছে এই ড্রেসটা রেখে দিচ্ছি। আচ্ছা, তো এই ডিজাইনের মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি। এটার মধ্যে এতগুলো কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে দুইটা কালারে কিন্তু কম্বিনেশন, বটল গ্রিন আছে অনেকগুলো, যেহেতু এটা প্রিন্ট করা সো এটার কালার কিন্তু অনেকগুলো। ঠিক আছে, অনেকগুলো কালারের কম্বিনেশন। অ্যান্ড এই যে দেখেন এটার গলার এখানে কিন্তু পার্ল বসানো, এই যে গলাটা হচ্ছে এরকম থাকবে, এবং হচ্ছে স্লিপটা আমি দেখাই। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন এখানে কিন্তু পার্ল বসানো। হ্যাঁ আপু, সুরাই আপু আমার পরনটা দেখাবো, এটা একটু বাই করো না। আচ্ছা, এই যে এখানে কিন্তু পার্ল বসানো আছে, স্লিপটা হচ্ছে ডিজাইন এরকম হবে, এবং এটারও কিন্তু। আচ্ছা আপু, আপনি কি স্ক্রিনশট দিয়েছিলেন রেড কালারটা? আপু আমি কিন্তু আপনার জন্য সেকেন্ড টাইম আবারও দেখিয়ে দিলাম, সো আর কিন্তু পসিবল না। আপু একটু ইনবক্সে নক করেন, ইন ডিটেলসে সব কিছু জানতে পারবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু রাবার দেওয়া, এবং এই যে সাইডে কিন্তু বেল্ট অ্যাড করা আছে, এবং এটার ঘেরটাও কিন্তু অনেক লাইক এই যে দেখেন এখানে পার্ট পার্ট সিস্টেম। তো সব কিছুই কিন্তু ডিজাইন, কোয়ালিটি, ম্যাটেরিয়াল সবই সেম, শুধু হচ্ছে কালারগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, তো এই ড্রেসগুলোর কিন্তু সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং হচ্ছে প্রাইস হচ্ছে 900 টাকা অনলি। অনলি 900 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু ইনার অ্যাড করা আছে। আপনাদের সুবিধার জন্য আমি একটু দেখাই দিই। এই যে দেখেন
ইনার কিন্তু অ্যাড করা আছে, তো আপনারা চাইলে কিন্তু এক্সট্রা কোনো ইনার ইউজ করা লাগবে না। তা আমি হচ্ছে এটা রেখে দিচ্ছি। আচ্ছা তাসিন রোশনি আপু দেখাবো আপু, আমি হচ্ছে আচ্ছা আমি যেটা পরে আছি, যে আপু দেখতে চেয়েছিলেন আমারটা, সুরাইয়া সাকি আপু দেখেন, এই যে জাস্ট আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার হচ্ছে, এই যে এটারই হচ্ছে আপু আমি যেটা পরে আছি এটারই হচ্ছে একটা কালার। তা আমি হচ্ছে একটু বুঝাই দিই আপনাকে, হ্যাঁ এটা ডিজাইনটা কেমন হবে। এই যে দেখেন এটার ফ্রন্টের কাজটা কিন্তু এরকম থাকবে আপু, এবং এখানে কিন্তু বেল্ট আছে, লাইক এই যে দেখেন এই বেল্টটা কিন্তু আপনার এখানে অ্যাড করে নিতে হবে, কটনের বেল্ট। ওকে, অ্যান্ড এটাও কিন্তু খুবই সুন্দর একটা, এই যে এইখানে কিন্তু কুচি কুচি করা, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এটা টোটালি হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু কুচি কুচি করা আছে, নিচের পার্টটা জাস্ট এরকম। এবং আপু এগুলা কিন্তু ছবি কিন্তু পোস্ট কি করা হয়ে গেছে ছবি। আচ্ছা আপু একটু আমাদের পেজটা একটু চেক করেন, ছবি কিন্তু পোস্ট করা হয়ে গেছে, তাহলে টোটাল ডিজাইনটা বুঝতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু নিচের প্যানেলটা আপু, সুরাইয়া সাকি আপু দেখিয়ে নিন আপু। এই যে এটা হচ্ছে টোটাল আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার হচ্ছে এটা, আর প্রাইস হচ্ছে 900 টাকা আপু। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে? সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। মাথা ঘুরতেছে, পানি পানি এটা কি খাবো? আচ্ছা এখন হচ্ছে এইটারই আরেকটা কালার দেখা, এটার কিন্তু অনেকগুলো কালার দেখানো হয়ে গেছে আপুরা, অনেকগুলো কালার আছে। আপনারা যদি শপটা একটু ভিজিট করেন তাহলে কিন্তু সবগুলো কালার একদম দেখে তারপর কিন্তু পারচেস করতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু গলাটা হচ্ছে এরকম করে, এই যে গলাটা হচ্ছে এরকম ভাবে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে। এবং এই যে এটা স্লিপটা হচ্ছে এরকম হবে, ফুল স্লিপ। এখানে কিন্তু এই যে দেখেন ডিজাইনটা এরকম থাকবে, আচ্ছা তো হচ্ছে আমি সরি আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটু স্লোলি কথা বলছি। এই যে এখানে হচ্ছে রাবার ইউজ করা, ওকে। এবং এই যে এখানে ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, তো এই যে এরকম কিন্তু ঘের থাকবে। তো এটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এবং হ্যাঁ আন্দি আমি অনেক সিক। তো এই যে এটা হচ্ছে সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা, প্রাইস হচ্ছে 900 টাকা। ওকে, তো এটা যদি কোনো আপু নিতে চান স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। কি খবর আন্নি, তোমার যে কোনো খোঁজ খবর নাই, গায়েব হয়ে গেল। আচ্ছা সাইজ হচ্ছে আপু 40 থেকে 44 পর্যন্ত, আমি যে কয়টা দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু 40 থেকে 44 পর্যন্ত সাইজ। তো এখন এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এইটারও কিন্তু এই যে গলাটা কিন্তু এরকম থাকবে, এই যে গলার ডিজাইনটা হচ্ছে এভাবে থাকবে। এবং হচ্ছে নীলপরি নীলাঞ্জনা, হ্যাঁ আপু একটু সিক, আসলে সিকনেসের মধ্যে আমার যেটা হয় কাজ করতেই ভালো লাগে, এবং হচ্ছে আমি বাসায় থাকতে পারি না, আরও বেশি খারাপ লাগে। তো দ্যাটস ওয়াই ভাবলাম লাইভে চলে আসছে, আপনাদের সাথে গল্প হবে, আপনাদেরকে প্রোডাক্টও দেখাতে পারবো। আচ্ছা এই যে এটা হচ্ছে স্লিপটা। আচ্ছা আমারটা সাইজ আপু, আমারটা সাইজও কিন্তু 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আপু, এবং প্রাইস হচ্ছে 900 টাকা। তন্নি আপু আমারটা সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে, প্রাইস হচ্ছে 900 টাকা। অন্য ড্রেস ঠিক আছে আপু আমি দেখছি, টাইম যদি থাকে আমি দেখাই দেবো। এই যে স্লিপটা হচ্ছে এরকম থাকবে, ওকে। আর এই যে হ্যাঁ উঠানো, আচ্ছা
এই যে এখানে হচ্ছে কোমরের এখানে কিন্তু বেল্ট ইউজ করা, এবং হচ্ছে আপু রেড কালারটা রেখে দিচ্ছে আপু, একটু যদি পেজটা চেক করেন আপু, ওখানে কিন্তু ছবি দেওয়া আছে আপু, তাহলে হচ্ছে আপনি দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে টোটাল ড্রেসটা, এবং এই যে দেখেন এটা হচ্ছে ঘেরটা, ওকে। অ্যান্ড এই যে সাইডে কিন্তু বেল্ট দেওয়া আছে। তো এটা একটু আমি এভাবে ধরি তাহলে বুঝতে পারবেন। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, আর এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা অনলি। আমার পরাটা আপু, এই যে আমার পরাটা একটু দেখেন আপু, আমি অনেকবার দেখিয়েছি, অনেক আপুরে রিকোয়েস্ট করেছিলেন, টাইমিং এর ব্যাপার থাকে আপু, যদি আমারটা খেয়াল করতে পারেন, একটু ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন ড্রেসটা, কোমরের এই জায়গাটা কিন্তু একদমই কুচি কুচি থাকবে, এবং এই যে স্লিভটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর। আচ্ছা, বর্ষা লিখেছেন হ্যালো বুবলি আপু। বর্ষা আপনিও বলতেছেন আমাকে, মানে আমি যখনই লাইভ হই অনেকে আমাকে এই কথাটা বলে, আই ডোন্ট নো। এই যে এটা হচ্ছে স্লিভটা, ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, এবং নিচে কিন্তু এটা প্যানেলটা টোটালি কুচি কুচি করা আপু। যদি কষ্ট করে একটু আমাদের পেজে কিন্তু ছবি পোস্ট করা আছে, ড্রিম ব্লু বার্ডের পেজ একটু যান আপু, কিছুক্ষণ আগে কিন্তু ছবি পোস্ট করা হয়েছে, একটু দেখেন, তাহলে কিন্তু ইন ডিটেলসে সব কিছু জানতে পারবেন। আর কিছু আছে এটা। আচ্ছা, তো আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এক ব্লু কালারের মধ্যে, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এটার। এই যে এটার গলাটাও কিন্তু সেমই হবে, এবং এই যে এরকম থাকবে। আপু আমার আমি যেটা পরে আছি, এটা সাইজটা আমি বলে দিচ্ছি, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এবং প্রাইস হচ্ছে 900 টাকা আপু। আপু না ভাইয়া, নয়ন হোসেন। আচ্ছা, এটা হচ্ছে, সরি আমি আসলে আপুদের কমেন্ট বেশি পড়ি, যেটা কারণে অনেক সময় মিস্টেক করে ফেলি। তো এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এই যে আমি যেটা ধরে আছি, তো এটা স্লিপটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা। এটার কিন্তু অনেকগুলো কালার আমি দেখিয়েছি, এবং এই যে এখানে হচ্ছে কুচি সিস্টেম, আর এখানে কিন্তু পার্ট পার্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল ড্রেসটা, এবং এটা সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস হচ্ছে 900 টাকা অনলি, প্রাইস হচ্ছে 900 টাকা অনলি। আচ্ছা, এখন হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু রিস্টক করা হয়েছে, বিকজ আমাদের আগে যেগুলো ছিল সবগুলোই স্টক আউট হয়ে গেছিল। এই যে দেখেন এটার গলাটা এরকম থাকবে, এবং এই যে এখানে কিন্তু ফ্রন্টের এই জায়গায় কিন্তু পার্ল বসানো, একদম বড় বড় পার্লগুলো, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে কিন্তু একদম নিচ পর্যন্ত। আচ্ছা আপু, আমার হচ্ছে কোন সাইজটা হয় আপু, আমি অনেক স্লিম, অ্যান্ড আমি হচ্ছে পিন করে পরেছি আপু, একটু লুজ হবে এটা আমার বেসিক্যালি। আচ্ছা আপু, আপনি আপনার কোন সাইজটা দরকার সেটা বললে একটু হয়, ঠিক আছে শারমিন আপু। আচ্ছা, এই যে আমি এটা একটু দেখাই। আচ্ছা, আমি নয়ন হোসেন, আমি বলে দিয়েছি আপনি জিএফকে গিফট করেন ওয়ার্ড পেপার, এটা আপনার পার্সোনাল ম্যাটার, বাট আপনার হচ্ছে সাইজটা বলতে হবে, এবং কোন ডিজাইনটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে একটু পেজে ইনবক্স করেন, ঠিক আছে, দেন ইন ডিটেলসে সব কিছু জানতে পারবেন। এই যে এটা কিন্তু এখানে পার্ল বসানো, এবং এখানে কিন্তু কাটা সিস্টেম, ঠিক আছে। তো এই যে এটা টোটালটাই কিন্তু প্রিন্টের কাজ করা, একদম টোটাল অল ওভার বডিটাই কিন্তু প্রিন্টের কাজ করা, ঠিক আছে। এই যে এরকম থাকবে, এবং স্লিপটা একটু দেখাই দিই, স্লিপটাও কিন্তু একদম টোটালটাই হচ্ছে প্রিন্টের ওয়ার্ক করা। এই যে এটা কিন্তু ডাবল পার্টের, স্লিপটা কিন্তু ডাবল পার্ট, ওকে। এই যে দেখেন এইটার প্রাইস আপু, আপু এটা প্রাইস, এটা প্রাইস 800। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850 টাকা,
সাইজ কি সেম? আচ্ছা, এটারও কিন্তু সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত এবং প্রাইস হচ্ছে 850 টাকা। এটা যদি কোনো আপু নিতে চান স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেন। লাস্ট ওয়ানটা দেখো, এটারই আরেকটা কালার দেখাচ্ছি আমি। এই যে এটারই হচ্ছে, ওয়েলকাম ভাইয়া। যদি নয়ন ভাই আপনি নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট একটু পেজ ইনবক্স করে দিলেই হবে ভাইয়া, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন এখানে টোটালটাই কিন্তু পার্ল বসানো এবং টোটাল কাজটাই কিন্তু প্রিন্টের উপরে, এবং এই যেটা হচ্ছে এখানে কিন্তু কাটা সিস্টেম থাকবে এবং এই যে এটা হচ্ছে স্লিপটা কিন্তু খুবই সুন্দর, টোটালটাই কিন্তু প্রিন্টের কাজ করা এবং এটার কোমরটাও কিন্তু রাবার, এটারও কিন্তু কোমরটা রাবার হবে। সাইজ হবে আচ্ছা শারমিন আপু বুঝতে পেরেছি, মানে বাট হচ্ছে আপু আপনি তো ইউজ করেন না, আপনি তো পড়েন, তো সেই ক্ষেত্রে হয়তো আপনি সাইজটা বুঝতে পারবেন আপনারটা রেডটার মধ্যে ঠিক আছে আপু, এই জন্যই বলেছি কারণ আপনি কোন সাইজটা পড়েন সেটা তো আপু আপনি বেটার বলতে পারবেন। আর আপনি যদি আমার মতো হয়ে থাকেন তো সেই ক্ষেত্রে হচ্ছে লাইক আমার হচ্ছে 38 হচ্ছে আমার হয়, ঠিক আছে, 38 থেকে 39। এই যে এটা হচ্ছে টোটালটাই কিন্তু প্রিন্টের কাজ করা এবং এটারও সাইজ কিন্তু 40 থেকে 44 পর্যন্ত এবং প্রাইস হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে আজকে আমার লাস্ট কালেকশন, আজকে হচ্ছে আপাতত আর কোনো কিছু দেখাবো না। তো এটা যদি কোনো আপু নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। আর কিছু আছে? আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো ছিল আমি মোটামুটি সব কিছু দেখাই দিচ্ছি অ্যান্ড আমি আসলে আই এম সরি টু সে আমি অনেক সিক, যেটা কারণে হয়তো অনেক স্লোলি কথা বলছি, তারপরও ট্রাই করছি যে আপনাদেরকে সব কিছু প্রপারলি দেখিয়ে দেওয়ার জন্য এবং সব কিছু ডিটেলস বলে দেওয়ার জন্য। তো যারা জয়েন করেছেন, যারা আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং হচ্ছে নেক্সট লাইভে অন্য কোনো কালেকশন নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদের জন্য যাতে আরও অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।